হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো টিভিএস অ্যাপাচি 4B গাড়িতে 4টা ভ্যালভ কীভাবে যন্ত্র ছাড়া অ্যাডজাস্ট করানো হয়। দেখতেই থাকুন আজকের এই ভিডিওটি। তো আমরা এখন এই ভালভগুলোকে অ্যাকুরেটভাবে অ্যাডজাস্ট করার জন্যে প্রথমেই ম্যাগনেটের যে টি টাইমিং আছে সেটাকে আমরা উপরে আনবো এবং ক্যাম দেখতেছেন, ক্যামের মধ্যে একটা দাগ দেখা যাচ্ছে, এই দাগটাকে আমরা এইভাবেই রাখবো এবং এই সময় ম্যাগনেটের মধ্যে যে পয়েন্টের যেখানে টি দাগটা আছে তো ওইটা কীরকম জায়গায় আছে আমরা একটু দেখি, তাহলে একটা ধারণা হবে। এই যে একটা দাগ দেখতেছেন, এটা হলো সঠিক ম্যাগনেট টাইমিং দাগ। তো এই দাগ বরাবর যখন আসবে তখন আমরা টাইমিংটাকে অ্যাকুরেটভাবে মেলাবো। তো এর জন্য আপনার সাথেই থাকুন, একটু ধৈর্য ধরে দেখুন। নিশ্চয়ই শব্দ পাচ্ছেন এখান থেকে যে কীরকমভাবে ট্যাবিট থেকে সাউন্ড হয়। এখন আমি এটাকে 0.6 মিলাবো আর এটাকে 0.8 মিলাবো। তার জন্য আমি এখানে মাপার কোনো যন্ত্র ইউজ করবো না। সাধারণত মানুষরা অনেকে যন্ত্র ইউজ করে, যারা অভিজ্ঞ মেকানিক্যাল তারা অবশ্য এইটা যন্ত্র ছাড়াই এই কাজটাকে কমপ্লিট করে। যদিও আমার কাছে এখন যন্ত্র নেই, তার জন্য আমাকে এখন হাত দিয়ে কাজটাকে কমপ্লিট করতে হবে। আমি এখন থেকে ঠিক 5 মিনিট পরে আবার চেক করব ট্যাবিটগুলো কি ঠিক আছে নাকি একটু বেশি পরিমাণ টাইট হয়ে গেছে। যদি বেশি টাইট হয়ে যায় তাতে করে আমার আবার লুজ করতে হবে একটু। তার জন্য আমি 5 মিনিট ওয়েট করবো। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। তো ভিউয়ার্স, এতক্ষণে কিন্তু 5 মিনিট সময় ওভার হয়ে গেছে। তো আমরা আবার দেখব ট্যাবিটগুলো কি ওভার টাইট হয়ে গেল নাকি ঠিক আছে। ঠিক আছে, এটা যেরকম গজা দরকার ছিল ঠিক সেরকমই গজতেছে, এটাও যেরকম গজা দরকার ছিল ঠিক ওই রকমই গজতেছে এবং পাশাপাশি এটাও কিন্তু ঠিকভাবে গজতেছে। হ্যাঁ, এগুলো কিন্তু লড়াচড়া ঠিকমতো থাকতে হবে, তা না হলে গাড়ি চালাতে কিন্তু ডিস্টার্ব করবে।
আজকে দেখাবো গাড়ির ট্যাবিট মিলানোর পরে গাড়ির সাউন্ডটা আসলে কিরকম হয়েছে। আশা করি শুনতেই পাচ্ছেন ইঞ্জিনের সাউন্ডটা। আসলে এর আগে অনেক সাউন্ড ছিল এই গাড়িতে। আসলে তখন তো আসলে এই সাউন্ডটা আগের সাউন্ডটা নিয়ে আপনাদেরকে রেকর্ডিংয়ে তুলে ধরতে পারিনি, সেই জন্য দুঃখিত। তো আমাদের ইঞ্জিনের সাউন্ড ট্যাবিট মিলানোর পরে ইঞ্জিনের সাউন্ড এরকম ফ্রেশ হয়ে যাবে। আর যদি গাড়িতে অন্যান্য কোনো সমস্যা থাকে, ইঞ্জিনের যদি আপনার কানেক্টিং নষ্ট হয়ে থাকে বা ইঞ্জিনের ব্যারিং নষ্ট হয়ে থাকে, ওই ক্ষেত্রে দেখা যাবে ইঞ্জিনের সাউন্ড আরও বেশি অ্যাডজাস্ট করার পরেও ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে থাকবে, বাট সাউন্ড ক্লিয়ার হবে না যদি অন্য কোনো সমস্যা ইঞ্জিনের থেকে থাকে। তাহলে তো আসলে এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।